আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, এখন হলো আমি বের হয়েছি দেন অফিস থেকে। তো এখন যাচ্ছি হলো কোথায় যাচ্ছি ওইটা পরে বলতেছি। তো বর্তমানে আছি হলো গুলশানে। তো সামনে দেখতেছেন গুলশান 1। তো আর এখন সময় হলো 6টা 17। দেন সন্ধ্যার আগে সন্ধ্যার একটু আগে বের হয়েছে। তো যেটা দেখতেছেন আপনারা, এখন আসি হলো আমি গুলশান 1-এ, ঠিক মোড়টাতে। তো মোড়ের জ্যামের আগে দেন এখন আসি। তো যদিও সামনে হাতির ঝিল, তো হাতির ঝিল হয়ে তারপরে দেন মগবাজার হয়ে তারপরে যাব আমরা গুলিস্তান বা সদরঘাট, কারণ ওইখানে আমার একটা কাজ আছে। তো এই জন্য যাচ্ছি। তো সবাই সাথেই থাকুন। চলে আসলাম গুলশান লিংক রোডে, সোজা পুলিশ প্লাজা দিয়ে সোজা লিংক রোডে যাচ্ছি। তো ওইখান থেকে মূলত যাব পেট্রোল পাম্পে। তো সামনে একটা পেট্রোল পাম্প আছে যদিও। তো পাম্পে যেয়ে আমার বাইকে তেল নিব, তারপরে দেন সোজা হাতিঝিল হয়ে সোজা গুলিস্তান। যদিও আজকে জ্যাম নেই, কারণ অফিস টাইম শেষের দিকে প্রায়। সো এই জন্য রাস্তায় খুবই জ্যাম কম, দেখতেছেন পুরা রাস্তা ফাঁকা থাকে। তখন বেসিক্যালি বাইক চালাতে বিশেষ করে খুবই ভালো লাগে, বিশেষ করে ঢাকার ভিতরে। যদিও সামনে পেট্রোল পাম্প, তো পেট্রোল পাম্পে ভালোই মোটামুটি সিরিয়াল আছে। 500 মামা মেশিনটা নাও, কার্ডে পেমেন্ট করব। যদিও কার্ডে পেমেন্ট করব, আমার ক্রেডিট কার্ড আছে, ক্যাশ টাকা থাকে না। তো ক্রেডিট কার্ডে পেমেন্ট করলে লসও নাই লাভও নাই। এই যে ভাইয়া, তো এলেন। তো ক্রেডিট কার্ডে পেমেন্ট করে ফেললাম, যদিও ওই রকমভাবে ক্যাশ টাকা সাথে নিয়ে ঘুরি না। তো কার্ড যেহেতু আছে তো প্রবলেম নেই, ক্রেডিট কার্ডেই পেমেন্ট করে দিই সাধারণত। সো এখন সোজা হাতিঝিল হয়ে তারপরে দেন সোজা চলে যাব, যদি ওই পাশটা জ্যাম থাকে হাতিঝিল হয়ে যাব। তো এটা মূলত শান্তা টাওয়ার, যেটা হলো আমার বাসার ঠিক পাশে। তো এখান থেকে ইউটার্ন নিতে হবে আমার। সো গাইস, সামনে হলো পুলিশ প্লাজা। এই যে যেটা দেখতেছেন এটা হলো পুলিশ প্লাজা। সো পুলিশ প্লাজার এখন বর্তমানে আছি নিচে। দেখতেছেন এটা হলো সম্পূর্ণ হাতিঝিলের লোকজন। এই যে দেখেন সব লোকজন, যদিও আজকে শনিবার দিন, লোকজন মোটামুটি কম না, ভালোই লোকজন আছে। যদিও আমার ক্যামেরাটা হেলমেটে লাগানো, সো না হলে দেখা যায় যে ঘুরে দেখানো যেত। জানি না ফুটেজ কেমন আসছে, মানুষজন দেখা গেছে নাকি শিওর না, কারণ আমার হেলমেটে যেহেতু আমার ক্যামেরা লাগানো। সো এই জন্য এই যে দেখতেছেন ভালোই মানুষজন হাতিঝিলে আজকে আসছে সবাই ঘুরতে। যে বাইকটা ইউজ করি, এই বাইকটা ইউটিউবে বলেন ফেসবুকে বলেন খুব পপুলার, ভালো এক কথায় বলা যায় যে ভালোবাসার মানুষ একটা বাইক ইউজ করে। বিশেষ করে পার্সোনালি আমার খুব ভালো লাগে মানুষটাকে, যেটা আপনারা সবাই জানেন, ফিরোজ ভাই, ফিরিমোশন। তো হয়তোবা অনেকে ভাবতে পারে যে ফিরিমোশন ভাই যাচ্ছে বাইক চালায়, কারণ আমি যে বাইকটা ইউজ করি বা আমি যে ক্যামেরাটা ইউজ করি সেম ব্র্যান্ডের ক্যামেরা বা সেম বাইক ইউজ করে ফিরোজ ভাই। তো ওইটা দেখেও হয়তো বা অনেকে তাকায় থাকে যে ফিরোজ ভাই যায় নাকি, বাট আমি ফিরোজ না, আমি রাজন। আর ঠিক আগ মুহূর্তে ওয়েদারটা এক কথায় বলা যায় যে অসাধারণ ওয়েদার, যেটা দেখতেছি বাইক রাইড করতেছি খুব মজা লাগতেছে। আর আজকের ওয়েদারটা মূলত খুব ঠান্ডার একটা ওয়েদার, খুব মজা লাগতেছে আমার কাছে। তো যাই হোক, চলে আসলাম সেই মহানগর ব্রিজ ক্রস করে। দেন এখন বর্তমানে আছি কোথায় দেখাচ্ছি, ওয়েট।
এই যে দেখেন, এটা আপনারা দেন কমেন্ট বক্সে লিখতে পারেন যে এইটা কোথায়। কথায় বলা যায় যে অসাধারণ ওয়েদারের সাথে আমি এখন বর্তমানে আছি। বলতে বলতে চলে আসলাম সেই হাতিঝিলের লাস্ট প্রান্তে। বামে যাব, বামে হলো মূলত গেছে হলো মগবাজারের দিকে, আর ডানে হলো গেছে সোনারগাঁও আর কারণ বাজার। ওইদিকে যাব না, আমরা মগবাজার হয়ে সোজা শিক্ষা ভবন ধরে দেন তারপরে যাব গুলিস্তানের দিকে। এখন বর্তমানে আছি হলো আমরা মগবাজার ফ্লাইওভারের ঠিক নিচটাতে। এটাকে বলে মগবাজার রেল গেট, যদিও দেখতেছেন জ্যাম পড়ে গেছে, এটা সম্পূর্ণ রেলের জ্যাম। একটা মজার বিষয় হলো বিগত 15 মিনিট ধরে বসে আছি ঠিক মগবাজার ফ্লাইওভারের নিচে। আগে একটা ট্রেন চলে গেছে অলরেডি, ভাবলাম যে ট্রেন একটা চলে গেছে, এখন হয়তো বা ছেড়ে দিবে। ট্রেন চলে যাওয়ার পরও গেটটা ব্লক করে রাখছে, তার কারণ হলো মনে হয় যে আরেকটা ট্রেন আসবে। ও ফিল দেখেন, ঢাকার রাতের ঢাকা যদি ফাঁকা থাকে কতটা সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে ঢাকা যখন রাতের বেলা ফাঁকা থাকে। সো যখন বাইক রাইড করা যায় অনেক সুন্দর লাগে, বিশেষ করে। তো এ হলো ঢাকা রাতের ওয়েদার, বলা যায় যে এক কথায় অসাধারণ ওয়েদার। চলে আসলাম কাকরাল মসজিদ। এটা যেটা দেখতেছেন ডান পাশে, এটা কাকরাল মসজিদ। সো এই রোড হয়ে মূলত আমি যাব হলো এখন গুলিস্তানে। তো কেন যাচ্ছি গুলিস্তান সেটা আপনাদের জানা দরকার। মূলত আমি গুলিস্তান যাচ্ছি আমার ক্যামেরার জন্য। ক্যামেরাটা দেখতেছেন আপনারা, বাইকের নিচটা দেখা যায়, উপরে দেখা যাচ্ছে না। সো এই জন্য একটা টিপের মতো পাওয়া যায়। সো ওইটা আমি ইউটিউবে দেখছি, যদিও ওইটা আমি যেখান থেকে ক্যামেরাটা নিছি ইকবাল ভাই। তো মূলত আমি তার কাছে যাচ্ছি, ওনাকে ফোন দিছিলাম, উনি বলছে যে হ্যাঁ ভাই আসলে পাবেন। সো এই জন্য ইকবাল ভাইয়ের কাছে যাচ্ছি। হলো শিক্ষা ভবন, তো আমরা বাম দিয়ে সোজা চলে যাব শিক্ষা ভবনের ঠিক পাশ দিয়ে ঘিসে, তো চলে যাচ্ছি। তো এইটা হলো দেন গোলাপসার মাজার, যেটা দেখতেছেন আপনারা, এটা সম্পূর্ণ গোলাপসার মাজার। এই যে বিখ্যাত সেই গুলিস্তানে গোলাপসার মাজার। তো ক্যামেরায় মেবি নিতে পারছি। এই যে এটা হলো গোলাপসার মাজার তাদের। এই যে দেখেন আল্লাহ বিল্লাহ করতেছে, ওই যে আল্লাহ বিল্লাহ করতেছে। যাই হোক, মাজার নিয়ে যদিও কিছু বলবো না, কারণ বলা উচিত না। এই যে এটা হলো সম্পূর্ণ গোলাপসার মাজার, যেটা আপনারা ভিডিওতে দেখতেছেন। তো যাই হোক, সবাই তাকায় রইছে যে হেলমেটের ভিতরে কি আছে। এই যে দেখেন বাবারা কি করতেছে, হাতে কি পড়ছে না পড়ছে বুঝতেছি না, সব বাবা। এত পরিমাণ গন্ধ, সম্পূর্ণ যত গাঁজাখোর আছে সব এখানে থাকে। তো যাই হোক, এগুলো নিয়ে ভিডিওতে বলা ঠিক না,
ওই যে দেখেন ঘুমাচ্ছে, মানে ঘুমায় ঘুমায় বিড়ি ধরাইতেছে, এই হলো অবস্থা। আমি আসছিলাম বাইতুল মোকাররম মসজিদের গেটে, আসছিলাম ইকবাল ভাইয়ের কাছে, ইকবাল ডিজিটাল 2 দোকানের, তার দোকানের নাম। আমি আসছিলাম মূলত আমার ক্যামেরাটা, যেটা এখন বর্তমানে ফুটেজটা দেখতেছেন, এই ফুটেজটা মূলত আমার আগে যে ক্যামেরার একটা মাউন্টেন লাগাইছি। আজকে মাউন্টেনটা লাগানোর একটাই উদ্দেশ্য, আমার ক্যামেরাটা এখন উপরের ভিউটা আসবে বেশি, আর আগে আমার ক্যামেরাটা সাধারণত নিচে আসতে বেশি। তো এখন দেখতেছেন খুব সুন্দর একটা উপরের ভিউ আসে, দেন আমার বাইকের নিচটা কম আসে, উপরেরটা বেশি আসে। তো এই জন্য আমার ক্যামেরাটা একটু উপরের দিকে লাগাইছি। তো এখন দেখা যায় যে ভিউটা জোস আসবে, পুরা ভিউটা। সো এই জন্য আমি আসলাম ইকবাল ভাইয়ের কাছে। যদিও ভিডিওটা এর আগে ইকবাল ভাইয়ের সাথে ভিডিওটা একটা দেখছেন, যে ইকবাল ভাই হলো বাইতুল মোকাররম, তার ক্যামেরার জগতে উনি বেস্ট একজন মানুষ। তার কাছে এমন কোনো ক্যামেরা নাই যেটা হলো তার কাছে নাই। সো এখন দেন ইকবাল ভাইয়ের কাছ থেকে দেন অ্যাক্সেসরিজ নিয়ে তারপরে হলো দেন বাসার দিকে যাচ্ছি। চলে আসলাম সেই মগবাজার ব্রিজে। সো এখন যাচ্ছি হলো বাসার দিকে। যদিও মগবাজার ব্রিজ থেকে আমার বাসায় যেতে হয়তো বা বেশি সময় লাগবে না। যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ হলো মগবাজার ফ্লাইওভার দিয়ে একেবারে 7 রাস্তা আর পরে নামে। তো তারপরেই ডানে হাতির জিলে আর বামে হলো তেজগা। সো আমি ডানেই নামবো। ফ্লাইওভার দিয়ে বাইক চালাতে খুবই ভালো লাগে, দেখা যায় যে খুব ফ্রি থাকি। দেখেন কি অবস্থা, মানে রাতের বেলায়ও যারা বাইক রাইড করে, বিশেষ করে মেয়েরা ছেলে মিলে, তো কি অবস্থায় বাইক রাইড করে, সাবধানতা বাইক রাইড করে না। যেখান থেকে যে পায় সে হলো যেভাবে পারে সেভাবে চলে যায়।